হারিয়ে গেল, আমি তো তার সঙ্গ পেলাম না। যে মেয়েটি কোকিল ছিল, আমি তো তার কণ্ঠ পেলাম না। যে মেয়েটি ঈশান কোণ রাঙিয়ে গেল, আমি তো তার। যে মেয়েটি ভুরুর ছিলায় থমকে গেল, আমি তো তার। যে মেয়েটি দূরে বিদেশে বিকিয়ে গেল, আমি তো তার। যে মেয়েটি পাগল হলো, যে মেয়েটি মর্মে ছুরি বিধিয়ে গেল, যে মেয়েটি আমার চোখ চিনলই না, আমি তো তার দৃষ্টি পেলাম না। এক জীবনে অনেক সুদূর, গোটা জীবন সাদা কালোয় বোনা। হলুদ ভেবে ধরতে গেলাম আগুন আর রক্ত ভেজা সোনা। এক জীবনে অনেক জন্ম, যেমন আমার। এক জীবনে অনেক নর্ম ফিরে যাওয়ার। এক জীবনে পদ্ম পাতায় হরিণ আসে উড়তে উড়তে। আকাশ থেকে অনেক তারা নেমে আসছে পুড়তে পুড়তে। এক জীবনে ফুলের গন্ধ, বিষের ধোঁয়া, কালো রাস্তায় চক্ষু বুজে হোঁচট খাওয়া। এক জীবনে অনেক পাওয়া, শূন্যতাও তো কম পাওয়া না। ওরে পথিক, কেমন কাটলো খেয়া নৌকোয় এই জীবনটা? নদী বরং ক্লান্ত হলো, নারীর সঙ্গে উপমা চায় না। নারীর মধ্যে নদীকে খুঁজি, অবগাহনেও এত অতৃপ্তি। চোরাবালির পাশেই ছিল হীরক দীপ্তি। পাহাড় চূড়ো, প্রাচীন দুর্গ, লেজ আছড়ায় পাথরে সিংহ। চাঁদ নেমেছে পদ্ম পুকুরে, কালো কুচকুচে সাপ সাপিনী। কি চেয়েছিলে, ভালোবাসা না নৈরাজ্যের দমকা হাওয়ায় তপ্ত কাহিনী? উত্তর নেই, উত্তর নেই। উত্তর নেই, উত্তর নেই। দাঁড়াও না, আমি দারুণ ব্যস্ত, কত খোঁজা খুঁজি, সময় পাই না। যে মেয়েটি হারিয়ে গেল, আমি তো তার সঙ্গ পেলাম না। যে মেয়েটি হারিয়ে গেল, আমি তো তার সঙ্গ পেলাম না। সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছে, সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস। কারো মনে সংস্কার, কারো ভয়, কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে, কেউ বা পরাণ্যভোজী, কেউ কৃপা প্রার্থী, উমেদার প্রবঞ্চক। কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম, চোখে পড়ছে না যদিও তবু আছে, অন্তত থাকাটা কিছু অসম্ভব নয়। গল্পটা সবাই জানে, কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারণ, কিছু আপাদমস্তক ভীতু ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না। একটি শিশুও ছিল, সত্যবাদী, সরল, সাহসী একটি শিশু। নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায়, আবার হাততালি উঠছে মুহুর্মুহু, জমে উঠেছে স্তাবক বৃন্দের ভিড়। কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না। শিশুটি কোথায় গেল? কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে, নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে, কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায়? যাও, তাকে যেমন করেই হোক খুঁজে আনো। সে এসে একবারেই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক। সে এসে একবারেই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক, রাজা, তোর কাপড় কোথায়? বর্তমানে আমরা এক অশান্ত পরিস্থিতির শিকার। আবাল বৃদ্ধ বনিতা কেউই আজ সুরক্ষিত নয়। তাই সকল জড়তা ছিন্ন করে প্রতিবাদের মন্ত্রে দীক্ষিত হওয়াই হোক আমাদের আজকের অঙ্গীকার। আজ আমরা বলবো আমাদের মনের কথা। আমাদের প্রতিবাদের ভাষা আজ কবিতা, আমাদের অস্ত্র কবিতা। তবে আমাদের আজকের প্রতিবাদ শুধুমাত্র মঞ্চে নয়, দর্শক শ্রোতাদের মাঝে
তাদের সঙ্গে নিয়েই। ঘুমটা ভেঙে গেল হঠাৎ। বাইরে কি ঝড় হচ্ছে? দাপাদাপি করছে জানলার পাল্লা দুটো, মাঝে মাঝে বিজলি ঝলকাচ্ছে। ফের শুয়ে পড়তে গিয়ে সেই বিদ্যুতের ছটফটে আলোয় মনে হলো ঘরের মধ্যে যেন হামা দিচ্ছে কেউ। কে ওখানে? কে? হামা কোনো শব্দই করে না। উঠে আসি কাছে, আবারও জিজ্ঞেস করি, কে আপনি? কি চান? সে তবু নিশ্চুপ থেকে একোণে ওকোণে ঘুরছে, মাথা তুলছে না কিছুতেই, চোখে চোখ নয়। কিছুকে খুঁজছেন আপনি? শুনতে পাচ্ছি। খুঁজছি ঠিকই, খুঁজতে তো হবে, পেলেই বেরিয়ে যাব নিজে নিজে হেঁটে। কি খুঁজছে? মিহিসরে বললেন তিনি। মেরুদণ্ডখানা। সেই মুহূর্তে বিদ্যুৎ ঝলকালো ফের। চমকে উঠে দেখি একা নয়, বহু বহুজন একই খোঁজে হামা দিচ্ছে কোণে ওকোণে ঘর জুড়ে। একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো তোমার বুকের উপর কঠিন পাথরের মতো। তুমি নিঃশ্বাস নিতে পারছো না। মাথার ওপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি। একদিন কয়লাখনির অন্ধকার থেকে উঠে আসবে একজন কালো রঙের মানুষ। সে অবাক হয়ে বলবে, এ কি, আমার জন্য শোক সভা নেই কেন? ডিনামাইট নিয়ে আমি গিয়েছিলাম গভীর থেকে আরো গভীরে। আমি ফিরিনি, কিন্তু তোমাদের জন্য আগুন এসেছে। আমার নামে তোমরা কেন নাম রাখোনি শহরের রাস্তার? তবে এসব রাস্তা কাদের নামে? তাদের তো চিনি না। একদিন ধান খেতে কাদা জল মেখে দাঁড়ানো একজন মানুষ নিজের চেয়ে আরো লম্বা হয়ে উঠে গলা তুলে বলবে, তোমরা যারা কোনোদিন কাদা জল মাখনি, মাটিতে শোনোনি কোনো আওয়াজ, জানো না ঘাম রক্ত উৎকণ্ঠায় সবুজ হয় সোনালি, সেই তোমরাই শস্য নিয়ে রাহাজানি করো, আর আমার সন্তানরা থাকে উপবাসী। তোমাদের লজ্জা করে না? আমি আসছি। আজ আর বিমূঢ় আস্ফালন নয়, দিগন্তে প্রত্যাসন্ন সর্বনাশের ঝড়। আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি। দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা। প্রার্থনা করো, হে জীবন, হে যুগ সন্ধিকালের চেতনা, আজকে শক্তি দাও, যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি। প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ। টুকরো টুকরো করে ছেঁড়া তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী। শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি। তা যদি না হয়, মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামুক, ঝড়ে বন্যায় ভাঙুক ঘর। তা যদি না হয়, বুঝবো তুমি তো মানুষ নও, গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বও। ভারতবর্ষ মাটি দেয়নি কো, দেয়নি জল, দেয়নি তোমার মুখেতে অন্ন, বাহুতে বল। পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে, তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কো ঠাঁই। তাই গ্রাম নগর মাঠ পাথার বন্দরে তৈরি হও, কার ঘরে জলের দ্বীপ চির আধার তৈরি হও, কার বাছার জটেনি দুধ শুকনো মুখ তৈরি হও, ঘরে ঘরে ডাক পাঠাই তৈরি হও, জোট বাঁধো মাঠে কিষান করে মজুর নওজোয়ান জোট বাঁধো। এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল প্রতিভা আর যশোগাবার রক্তবীজ, এই মিছিল স্বামীহারা অনাথিনীর চোখের জল, এই মিছিল শিশুহারা মাতা পিতার অভিশাপের, এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল হোক শামিল হোক শামিল হোক শামিল। ধন্যবাদ।
প্রসঙ্গ কবিতার সকলকে, সকল শ্রোতা বন্ধুদের, আমার পরিবারের সকলকে।